চিকু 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 এই চিকু তুমি তোমার ঘরে যাবে না? চলো দেখো তোমার ঘর রেডি হয়ে গেছে। হ্যাঁ যাও যাও বাবা যাও। এতক্ষণ তো বাইরে যাওয়ার জন্য শুধু লাফালাফি করছিলে, এবার তোমার ঘর রেডি হয়ে গেছে, ঘরের মধ্যে চলে যাও। হ্যাঁ এই তো চিকু, এটা হচ্ছে আমাদের চিকু বাবা, তাই তো? যাও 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 যাও।